কিউটিস, আশা করি সবাই ভালো আছো। চলে এলাম তোমাদের আর্টস অফ রিসানজি থেকে নতুন ছবি আঁকা ড্রয়িং নিয়ে। এই দৃশ্যর ছবিটি ইউটিউবে পুল পোস্টে সর্বোচ্চ ভোট পাওয়া দৃশ্য থেকে আঁকা হয়েছে তোমাদের জন্য। একজন গ্রামীণ নারী হাতে ঝুড়ি নিয়ে হাঁটছেন, পাশে হেঁটে যাচ্ছে একটি হরিণছানা। পেছনে কুঁড়েঘর, গাছপালা আর শান্ত প্রকৃতি, সব মিলিয়ে এক টুকরো স্বপ্নময় গ্রামীণ সকাল। চলো ডুবে যাই সেই গ্রাম বাংলার রঙিন মুহূর্তে। এই দৃশ্যটি অনেক আগেই এঁকেছিলাম আমি। এটা আমি আবার দেখে আঁকতে অনেক সময় লাগবে দেখে আমি তোমাদের আগে থেকে পেন্সিল দিয়ে এঁকে রেখেছি, তারপর আমি কালো মার্কার দিয়ে আবার এঁকে দেখাচ্ছি। তোমাদের ভোটেই জন্ম নিল এই চিত্র। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিও, আর কমেন্টে জানাও পরের পুল পোস্টে তোমরা কোন দৃশ্য দেখতে চাও। চোখ রাখো আর্টস অফ রিসানজি চ্যানেলটিতে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।